গাছগুলো করাও একটা ব্যাপার, সত্যি লেগে থাকে। এই গাছগুলোকে ইনিশিয়ালি আমি বসিয়ে দিয়েছিলাম, কিন্তু এই রোজ জল দেওয়া, ফুলগুলো দেখ। প্লিজ সাবস্ক্রাইব টু মাই চ্যানেল। সব কিছু বানানো এরই। এখন সবে শুরু করেছে, আরো কিছু করার ইচ্ছা আছে। জল দেওয়াটাও একটা কাজ, না? হ্যাঁ, সে তো নিশ্চয়ই। এদেরও তো খাবার দিতে হবে না, নাহলে এরাই তো চলবে কি করে? এদের মধ্যেও তো প্রাণ আছে। আমরা তো টাইমে টাইমে খাবার খাই, এরা তো নিজেদের খাবার নিজেরা বানিয়ে নেয়, শুধু আমাদের একটু জল দিতে হয়। চাইবে না, বাড়ি থেকে কোথাও যাওয়া যায় না, পোকা লেগে যায়, সাদা সাদা পোকা লাগে, কালো কালো পোকা লাগে, তখন নিয়ম করে একটু কোনো মেডিসিন স্প্রে করতে হয়। এতক্ষণ ধরে যে ভিডিওটা দেখলে সেটা ঠিক 2 মাস আগেকার, আর এখন বর্ষার পরে দারুণ হয়েছে গাছগুলো। চলো ফুলগুলোকে ভালো করে দেখ।